আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় প্রতিদিনই বৃষ্টি হয়ে চলছে। বুধবার ভোরে ভারী বৃষ্টিতে জমা জলে ক্ষতির আশঙ্কা করছে মাথাভাঙ্গা 2 ব্লকের ফুলবাড়ি, বড় শোলমারি সহ বিভিন্ন এলাকার সবজি চাষিরা। অসময়ের বৃষ্টিতে একদিকে পাট চাষ, অন্যদিকে সবজি চাষ করে বিপাকে পড়েছেন চাষিরা। এদিন বৃষ্টির জেরে ফুলবাড়ির নবাবগঞ্জ, সরকারপাড়া সহ বিভিন্ন জায়গায় ফুলকপির ক্ষেতে জল জমে যায়। 2 গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন নিচু এলাকায় বোরো ধানের ক্ষেত ডুবে যায়। মাথাভাঙ্গা 2 ব্লকের সহ কৃষি অধিকর্তা ডক্টর মলয় কুমার মণ্ডল জানান, বৃষ্টির ফলে কোন এলাকায় চাষের কতটা ক্ষতি হয়েছে তা কৃষি দপ্তর খতিয়ে দেখছে। ফুলবাড়ি থেকে শ্রীবাস মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।